দর্শক, সিলেটে আছেন খান আলামিন এবং সুনামগঞ্জে আছেন সাইদুজ্জামান জাহির। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন তারা আমাদের সাথে। আলামিন, সিলেটের বন্যা পরিস্থিতি এবং দুর্গতদের উদ্ধার ও ত্রাণ তৎপরতা সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানান। সুজানা, এখন আছে একটি আশ্রয়ন কেন্দ্রে, যেটি কোম্পানিগঞ্জের বঙ্গবন্ধু হাইটেক পার্ক। সেখানে প্রায় ৮০০ মানুষ ঠাঁই নিয়েছেন। সেনাবাহিনী মূলত যাদেরকে উদ্ধার করেছে তাদেরকে এই হাইটেক পার্কে এনে রেখেছেন। মোট ৩০০টি পরিবারের মতো এখানে আছে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছে। তো এখানে আসলে দেখছি আমরা যে এক একটি পরিবারের জন্য হয়তো ২-৩ ফুট জায়গা নিয়ে একটি পরিবার তাদের সংসার পেতেছেন এখানে। এরকম মোট ৩০০টি পরিবার এখানে, যারা ছোট্ট ছোট্ট জায়গা নিয়ে তাদের সংসার পেতেছেন। তাদের পরিবারের যে সদস্যরা রয়েছেন, মা বাবা ভাই বোন কিংবা সন্তান সন্ততি, সবাইকে নিয়ে একসাথে গাদাগাদি করে এখানে থাকতে হচ্ছে। যদিও এখন অনেকটা ফাঁকা, কারণ দিনের বেলা আসলে অনেকেই বাইরে হাঁটাচলা করছেন, ঘোরাফেরা করছেন, কারণ এখন বৃষ্টি নেই। আমরা বাইরে অনেক মানুষকে দেখতে পেয়েছি। পাশাপাশি আরেকটি ভবন রয়েছে হাইটেক পার্কের, সেই ভবনেও অনেক মানুষ ঠাঁই নিয়েছেন। এখানে আসলে সবারই এক ধরনের দুর্ভোগ যে তাদের যেমন থাকার এক ধরনের সমস্যা হচ্ছে, তাদের খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে, কারণ তাদের পর্যাপ্ত খাবার যেটি থাকার কথা সেটি এখানে তারা পাচ্ছেন না। সেনাবাহিনী তাদের কাছে যারা ত্রাণ কিংবা সাহায্য সহযোগিতা নিয়ে আসছেন সেগুলো তারা যথেষ্ট নয়। বিষয় হচ্ছে যে বিশেষ করে খাবারের পানি যতটুকু দরকার তারা সেই পানিটুকু ঠিক তারা সবাই কষ্টে আছেন। তাদের নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দিয়েছে, রোগ দেখা দিয়েছে। সেজন্য ছোটোখাটো যে ওষুধ, নাপা থেকে শুরু করে পেট খারাপের ওষুধ কিংবা ওরসেলেন, এগুলো সরবরাহ করা হচ্ছে। কিংবা বড় কোনো অসুখ হলে কিন্তু তাদের সেই ওষুধগুলো এখানে সরবরাহ করার কোনো সুযোগ এখানে নেই। তো এই অবস্থার মধ্যে তাদের দিন চলছে, ভয়াবহ এক দিন তারা প্রতিটি দিন পার করছেন। সবার কাছেই জানতে চেয়েছিলাম যে আসলে কী হারিয়েছেন তারা সবাই বলছেন যে তাদের গ্রামের সবগুলো ঘরই বলা যায় যে ডুবে গেছে এবং নষ্ট হয়ে গেছে। বন্যা পরবর্তী সময়ে তাদের ঘর ঠিক থাকবে কিনা সেই আতঙ্কে তারা এখানে দিনাতিপাত করছেন। তো সুজানা, আসলে সিলেটের মধ্যে কোম্পানিগঞ্জ এবং তার পাশের যে উপজেলা গোয়াইনঘাট, এই দুটি উপজেলার পরিস্থিতি খুবই ভয়ানক। অনেকটা বলা চলে যে সুনামগঞ্জের মতোই, পানি চারদিকে। তো সুনামগঞ্জের পরিস্থিতিও আসলে অনেক বেশি খারাপ, সবচেয়ে বেশি খারাপ হচ্ছে সুনামগঞ্জের প্রতিটি উপজেলায়। সেখানে আমাদের প্রতিনিধি আছেন জাহের, আমরা তার কাছে চলে যাব সেখানকার পরিস্থিতি জানার জন্য। জাহের। ধন্যবাদ আলামিন। আমি এখন সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার দক্ষিণ রানীগঞ্জ বাজারে আছি। তো আপনি যেমনটা বলেছিলেন, সুনামগঞ্জ আসলে খুব ভয়াবহ অবস্থা। যদিও পানি কিছুটা কমেছে, কিন্তু যারা বাড়িঘর ডুবে গেছে। আমি রানীগঞ্জ বাজারে কৃষি আশ্রয়কেন্দ্রে আছি। আমি গতকালকেও দেখেছি কৃষি আশ্রয়কেন্দ্রে গাদাগাদি করে, কিন্তু আজকে এর সংখ্যা আরো অনেক বেড়ে গেছে। তো ভারতে আমাকে যা জানিয়েছে, তারা বাড়ি থেকে যে খাবার নিয়ে এসেছিল, দুদিন তারা খেতে পেরেছে। তাদের খাবার সংকট দেখা দিয়েছে। এখানে কোনো সরকারিভাবে বা ইউনিয়ন বা বেসরকারিভাবে কোনো ত্রাণ এসে পৌঁছেনি। আরেকটা বিষয় হলো, বাজারে যে জিনিসপত্র ছিল, যে কয়েকটি দোকানপাট খোলা ছিল, সেখান থেকে তারা যতটুকু প্রয়োজন ছিল তারা ক্রয় করে নিয়ে গেছে। এখন বাজারেও সবকিছুর অভাব দেখা দিয়েছে। বিশেষ করে বিশুদ্ধ খাবার পানি নেই বললেই চলে। এছাড়া তারা আজকে একটা পরিস্থিতি হয়েছে যে তারা অনেকটা বিক্ষুব্ধ, কারণ আমরা যখন তাদের সাক্ষাৎকার নিতে গিয়েছিলাম, তাদের কেন সরকারের তরফ থেকে কেউ তাদের খোঁজখবর নেয়নি, ইউনিয়ন চেয়ারম্যানরা কেন তাদের খোঁজখবর নেয়নি, এই জন্য তারা খুবই বিক্ষুব্ধ। অনেকেই গরু বাছুর নিয়ে তারা আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছে। সুজানা, এই ছিল সুনামগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ খবর। জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ সিলেট থেকে খান আলামিন এবং সুনামগঞ্জ থেকে সাইদুজ্জামান জাহির জানাচ্ছিলেন বন্যা পরিস্থিতির খবর।